ওয়েলকাম ব্যাক টু বেঙ্গল উইংস। তোমরা টাইপিং রিলেটেড একটি ভিডিওর জন্য আমাকে কমেন্ট করছিলে যে কিভাবে তোমরা কোনো রকম কোনো কোচিং ছাড়া কোথাও কোনো রকম কোনো ফিস দিয়ে নিজেরা শুধুমাত্র একটি কিবোর্ড নিয়ে একটি মোবাইল এবং কম্পিউটার বা ল্যাপটপের দ্বারা সম্পূর্ণ নিজস্ব তোমরা গাইডেন্সে তোমরা কিন্তু টাইপিং পাস করতে পারো যে কোনো এক্সামের জন্য। সেটা ওয়েস্ট বেঙ্গলের যে পিএসসির রিসেন্ট টাইপিং এক্সাম, বা তোমরা জানো যে সেন্ট্রালের সিজিএল এবং সিএইচএসএলের মেন্সে টাইপিং টেস্ট নেওয়া হয়। তো এখন দেখতে গেলে প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার করতে গেলে তোমাকে কিন্তু টাইপিং জেনে রাখা খুবই দরকার। সেই জন্য তোমাদের এই ভিডিওটি দেখার পরে তোমরা ফুললি কনফিডেন্ট ফিল করবে এবং টাইপিংয়ে ভালো রকম পারফরমেন্স করবে। আমি সিজিএল এবং সিএইচএসএলের টাইপিং দিয়েছি, কিভাবে এক্সাম হলে টাইপিংয়ের যা যা প্রবলেম হয় প্রত্যেকটা জিনিস আমি ডিসকাশন করব। একটি এক্সাম হলের এনভায়রনমেন্টে যে টাইপিং সাউন্ড, সেটাকে আমি কিভাবে সলভ করেছি এবং এক্সাম দিতে যাওয়ার আগে কোন কোন জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে প্রত্যেকটি জিনিস এই ভিডিওতে ডিসকাশন করব। চলো প্রথমে কিবোর্ডটা দেখে নেওয়া যাক। তো টাইপিং করার আগে তোমাদের প্রথম যেটা জানতে হবে সেটি হচ্ছে এই কিবোর্ডটি। এই কিবোর্ডে দেখতে পাচ্ছ অনেকগুলি কি আছে। এই কিগুলি এদিক ওদিক বিভিন্ন রকমভাবে দেখো কিগুলোকে সাজানো আছে। এখানে এ, এখানে বি, এখানে সি, এখানে ডি, এখানে ই। সুতরাং অ্যালফাবেটিক্যাল অর্ডারে কিন্তু এই কিবোর্ডটি নেই। এই কিবোর্ডের বিভিন্ন রকমভাবে বিভিন্ন কিগুলি সাজানো আছে। তো এখানে দেখো যদি বিভিন্ন রোয়ে ভাগ করা আছে। এই যে প্রথম রো, যদি এরকম একটি রো আছে, আবার দেখো এখানে একটি রো আছে। তো এখানে একটি রো, আবার উপরে রো। তো প্রথম যদি আমি এই রোটার কথা বলি, এই রোটাকে হোম রো বলা হয়। কেন হোম রো বলা হয় বলছি। তারপরে এই দেখো হোম রোর ঠিক উপরে যে রোটা আছে এটিকে বলা হয় তোমাদের, যেহেতু টপে আছে তাই এটা কি বলা হয় টপ রো। আর তার ঠিক নিচে যেটা আছে এটাকে বলা হচ্ছে তোমাদের বটম রো। এর উপরে দেখো এখানে নাম্বার আছে, এটিকে বলা হচ্ছে নাম্বার রো। এখানে কতগুলো দেখো তোমরা কি দেখতে পাচ্ছ, এটাকে হচ্ছে শিফট কি, এটা হচ্ছে ক্যাপসলক। অর্থাৎ এই ক্যাপসলক্স ক্লিক করে তোমরা বিভিন্ন ওয়ার্ডকে ক্যাপিটালে করতে পারবে, ঠিক আছে। আর এই কন্ট্রোল একটা অতটা আমাদের কাজে লাগবে না। আর এটা হচ্ছে পেস বার, এই বড় যে সুইচটা সেটা পেস বার। আর এই দিকেও দেখো একটা শিফট কি আছে, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে তোমাদের কি। আর এখানে ব্যাকপেস, কিছু কিছু এক্সামে ব্যাকপেস অ্যালাউড করে, যেমন সিজিএলে ব্যাকপেস অ্যালাউড করে, কিছু কিছু এক্সামে ব্যাকপেস কিন্তু অ্যালাউ করে না। তো প্রত্যেকটা আমরা রো দেখে নিলাম এবং এই রোগুলোতে কোন হাতের আঙ্গুলের কোন পজিশন কোথায় হবে সেটা পুরো ডিটেলসে আমরা দেখে নেব। প্রথমে দেখো এই হচ্ছে আমাদের যে হাত, এই হাতে দেখো এই হাতে 5টা আঙ্গুল, এই হাতে 5টা আঙ্গুল। জানি এটা হচ্ছে থাম, এটা হচ্ছে থাম, এই দুটি হচ্ছে ইন্ডেক্স, এই দুটি হচ্ছে মিডল ফিঙ্গার, এবং এই যে ফিঙ্গারটা এটা হচ্ছে আমাদের রিং ফিঙ্গার, এবং এই ছোট এটা হচ্ছে আমরা জানি লিটল ফিঙ্গার। তো এই হাতের পজিশন আমাদের কেমনভাবে কি হবে সেটা একটু দেখো। প্রথম যদি আমি দেখি বাঁ হাত, লেফট হ্যান্ড, এটা কিভাবে বসাবো। লেফট হ্যান্ড দেখো লিটল ফিঙ্গারটাকে বসাবো এ, তারপরে যে আমাদের রিং ফিঙ্গার আছে সেটাকে বসাবো এসে, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে এফ। তারপরে ঠিক সেমভাবে এখানে তোমাদের এই আঙ্গুলের যে ইন্ডেক্স ফিঙ্গার সেটা জে, তারপর কে, তারপর এল, তারপর কিন্তু সেমিকলন, ঠিক আছে। তাহলে হাতের পজিশন কেমন হলো আমাদের, হাতের পজিশন আমাদের কেমন হলো দেখো। এ, এটা এ, এস, ডি, এফ। দেখো এ, এস, ডি, এফ। এই দিকে কী হলো, এই দিক থেকে কাউন্ট করব। তাহলে এটা হচ্ছে সেমিকলন, এল, কে, জে। অনেকে কি ভুল করে, অনেকে এই দুটোতে আঙুলটা প্রেস করে। এটাকে ভালো করে তোমাদের যদি বাড়িতে কিবোর্ড থাকে তো ভালো করে দেখো, এখানে দেখো একটি ছোট মার্ক করা আছে, এবং এখানে এফেও দেখো মার্ক করা আছে যাতে আঙুলটা ব্যাকে আসে। তো এবার বলি এটাকে হোম রো কেন বলা হয়। আমরা হোম অর্থাৎ ঘরে আমরা সমস্ত কাজের পরে ব্যাক আসি, তাই এই হাতে যা যেখানে খুশি যা তোমরা টাইপ করো তোমাদের কিন্তু আবার এখানে ব্যাক আসতে হবে, তাই এটাকে বলা হচ্ছে হোম রো, ঠিক আছে। তো এই হোম রোর ক্ষেত্রে এরকমভাবে পজিশন হবে, কিভাবে দেখো এ, এস, ডি, এফ। এই আঙ্গুলের ইন্ডেক্স হবে এফে এবং এই আঙ্গুলের ইন্ডেক্স হবে জেতে। মাঝের
জি এবং এইচ এই দুটো কিন্তু গ্যাপ থাকবে, এই দুটো কিন্তু বসবে না। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের রো 1। এবারে টপ রোতে কীভাবে হবে সেটা তোমাদের পরে বলছি, এবং নিচের যে বটম রো সেটা কিভাবে হবে সেটাও তোমাদের পরে বলছি। দেখো যে আমাদের দুটো যে থাম্ব ফিঙ্গার আছে অর্থাৎ বুড়ো আঙ্গুল আছে, এর মধ্যে দুটোই কিন্তু পেসে থাকে, কিন্তু পেস করব আমরা যে কোনো একটা দিয়ে। যারা লেফটি হয় তারা লেফট হ্যান্ডের থাম্ব দিয়ে প্রেস করবে পেস বার, যারা রাইটি হবে তারা রাইট হ্যান্ডের পেস বার দিয়ে প্রেস করবে। ঠিক আছে, তো প্রথমে আমি যদি তোমাদের হোমরোর প্র্যাকটিসটা বলি, আমি তোমাদের টোটাল গাইডেন্স দিয়ে দেবো। তোমরা যদি কমপ্লিট প্র্যাকটিসের জন্য যদি আমার চ্যানেল থেকে কোনো গাইডেন্স চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এবং আমি তোমাদের ফ্রি অফ কস্ট একটি টাইপিংয়ের গাইডেন্স দিয়ে দেবো। কয়েকদিন 10 ডেজের মধ্যে তোমরা প্র্যাকটিস ঠিকঠাকভাবে করে নিতে পারবে। দেখো প্রথম তাহলে নাম্বারিং করে আমি তোমাদের প্রথমে হোমরো দেখাচ্ছি, তারপরে আমি তোমাদের টপ রো দেখাবো, তারপরে আমি তোমাদের বাটাম রো দেখাবো। প্রথম যদি আমি হোমরোর ক্ষেত্রে বলি, তো হোমরোর ক্ষেত্রে দেখো, হোমরোর ক্ষেত্রে আমরা নাম্বারিং করব 1 2 3 4 পেস, 5 6 7 8 পেস। ঠিক আছে, তাহলে 1 এ হচ্ছে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে এই দিক থেকে কাউন্ট হবে, এই দিক থেকে সেমিকলন। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে 5 6 7 8, তারপরে পেস। তাহলে কি বললাম, 1 2 3 4 পেস, 5 6 7 8 পেস। ঠিক আছে, আরেকবার রিপিট করছি, 1 2 3 4 পেস, 5 6 7 8 পেস। ঠিক আছে, এবার নাম্বারিং কি, তাহলে একে কি আছে, এ এস ডি এফ পেস, সেমিকলন এল কে জে পেস। আবার বলছি, এইভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। তাহলে প্যাটার্নটা কি হলো, এ এস ডি এফ পেস, সেমিকলন এল কে জে পেস, এ এস ডি এফ পেস, সেমিকলন এল কে জে পেস, এ এস ডি এফ পেস, সেমিকলন এল কে জে পেস, এ এস ডি এফ পেস, সেমিকলন এল কে জে পেস। দেখো আমি কিন্তু পেস এটা দিয়ে দিচ্ছি, এ এস ডি এফ পেস, সেমিকলন এল কে জে পেস। ঠিক আছে, তো এইভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। এবার যদি আমরা বাড়িতে কীভাবে প্র্যাকটিস করব, দেখো এভাবে স্পিডে করতে হবে, এ এস ডি এফ পেস, দেখো সেমিকলন এল কে জে পেস, এ এস ডি এফ পেস, সেমিকলন এল কে জে পেস। তো এইভাবে কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। এইভাবে তোমাদের প্রথম দিন এবং প্রথম ভালোভাবে তোমাদের হোম রোটাকে প্র্যাকটিস করবে। এবং কিভাবে প্র্যাকটিস করবে তার জন্য যদি তোমরা সোর্স আমার কাছ থেকে জানতে চাও, আমি আমার টেলিগ্রামে তার লিঙ্ক প্রোভাইড করে দেবো। টাইপিং মাস্টার বলে একটি অ্যাপস আছে, এটি ফ্রি অফ কস্টে তোমরা ফ্রিতে ডাউনলোড করে সেখান থেকে ট্রায়ালের মাধ্যমে তোমরা এটা কি প্র্যাকটিস করতে পারবে, এএসডিএফ পেস, সেমিকলন এল কে জে এফ পেস, এরকম প্যাটার্নিং প্র্যাকটিস আছে, সেখানে গিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারবে। এরপরে টপ রোর ক্ষেত্রে এবং যে বাটাম রোর ক্ষেত্রে যে হ্যান্ড পজিশন যেটা হবে সেটা তোমরা দেখার জন্য তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এবার তোমাদের আমি স্ক্রিনে ভালো করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা জিনিস আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার হাতের পজিশনসগুলো তোমাদের কিভাবে কি হবে সেটা ডিটেলসে আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো এই আঙুলটা যদি ইন্ডেক্স ফিঙ্গার দেখো এইভাবে আর যাবে আর এভাবে ভি যাবে, তাহলে এইভাবে যাবে, আবার প্রত্যেকটা আঙুল এরকমভাবে যাবে, আবার কিন্তু ব্যাক চলে আসবে কোথায়, হোম রোতে ব্যাক চলে আসবে। ঠিক আছে, এবার বাকি ডিটেলস আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিন থেকে তোমরা ভালো করে দেখে নাও যে প্রত্যেকটা ফিঙ্গার কোন আঙুলটা কিভাবে কাজ করবে সেটা তোমরা ভালো করে তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে এবং সেটা তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। দেখো আমাদের হাতের কিন্তু নার্ভ থাকে, আমাদের মস্তিষ্কের যেমন নার্ভ সিস্টেম আমরা কাউকে দেখলে চিনতে পারি, ঠিক তেমনই আমাদের যে হাতের আঙুল, এই 10টা আঙুল, এই 10টা আঙুলের কিন্তু নার্ভ থাকে। সুতরাং তুমি যখন বারবার প্র্যাকটিস করবে, তোমার মাইন্ডে যখন যে কাজ করবে তখন কিন্তু এই আঙুলটাই কাজ করবে, এবং যখন তোমার মাইন্ডে এফ কাজ করবে তখন কিন্তু এই আঙুলটাই কাজ করবে। এরপরে তোমার ধরো জি প্রেস করতে হবে, তার জন্য তোমাকে জাস্ট এই আঙুলটা এইভাবে আসবে, এই আঙুলটা এইভাবে আসবে, আবার কিন্তু ব্যাক হোম, আবার এইচের জন্য এই আঙুলটা এখানে আসবে, আবার ব্যাক টু হোম। ঠিক আছে, প্রেসের জন্য এইটা, আবার এনের জন্য এইটা, আবার বি এর জন্য তোমাকে কিন্তু এইটা। তো এফে দেখো এখানে একটা
দেখতে পারবে একটা ছোট খোঁচ টাইপের আছে, হাতে লাগবে। তো এখানে এই জন্য ব্যাক আসার জন্য, তো এখানে দুটো হবে ভি এবং বি, এখানে দুটো হবে জে এবং এম, ঠিক আছে। আর এখানে এভাবে তোমাদের পেস্ট করতে হবে। বাকি ডিটেলস কোন আঙুলের কি কাজ তোমাদের আমি স্ক্রিনে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো কিবোর্ডের সমস্ত ডিটেলস আমরা দেখে নিলাম, প্রত্যেকটা কি কোন কি বলে এবং কোনটা হোম রো, কোনটা টপ রো এবং কোনটা বটম রো, সমস্ত কিছু আমরা দেখে নিলাম। এবং হোম রোর টোটাল ডিটেলস, কিভাবে হোম রো তোমরা বাড়িতে কোনো রকম কোনো কোচিং ছাড়া নিজেরা বাড়িতে কিভাবে তোমরা প্র্যাকটিস করতে পারবে সেই ডিটেলস দেখলাম। হোম রোর ক্ষেত্রে এ এস ডি এই এফ 1 2 3 4, তারপরে পেস, আবার সেমিকলন এল কে জে পেস। তো এই প্র্যাকটিসটা হচ্ছে আমাদের প্রথম প্র্যাকটিস, এ এস ডি এফ পেস সেমিকলন এল কে জে পেস 1 2 3 4 5 6 7 8 পেস 1 2 3 4 পেস 5 6 7 8 পেস। এই প্র্যাকটিসটা প্রথম তোমাদের প্র্যাকটিস করতে হবে। তো হোমরো প্রথম প্র্যাকটিস হয়ে গেলে তোমাদের ধরে নাও 50 to 60% কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে টাইপিংয়ের ক্ষেত্রে। এরপরে এটা হচ্ছে দেখেছিলাম টপ রো, আর এটা হচ্ছে বাটাম রো। তো দেখো এখানে পজিশন থেকে দেখতে পাচ্ছ এই যে লিটিল ফিঙ্গার কোথায় কোথায় যাচ্ছে, এইভাবে যাচ্ছে। অর্থাৎ হোম রোতে যদি থাকে তো এটা কিউকে প্রেস করবে আর এইদিকে জেডকে প্রেস করবে। এখান থেকে দেখতে পাচ্ছ এটা কিউ, এ এবং জেড। তো এখানে লিটিল ফিঙ্গারটা এই তিনটাকে প্রেস করবে। তারপরে যদি রিং ফিঙ্গারের কথা বলি, দেখো হোম রো থেকে কোথায় যাবে, ডাব্লুতে যাবে আর এক্সে যাবে, ডাব্লু, এস এবং এক্স, এই তিনটে। তারপরে মিডিল ফিঙ্গার দেখো ই ডি জি, তাহলে হোম রো থেকে উপরে যাবে ই আর নিচে যাবে জি। কিন্তু তারপরে যদি ইন্ডেক্স ফিঙ্গারের কথা দেখি, তাহলে এই ইন্ডেক্স ফিঙ্গার দেখো এখানে আমাদের যদি হোম রো এফে থাকে, এফ থেকে উপরে কোথায় যাচ্ছে আরে, আর নিচে কোথায় যাচ্ছে ভিতে। কিন্তু এই দিক থেকে তুমি দেখো এই যে এটা আর একটা এক্সট্রা প্রেস করছে, দেখিয়েছিলাম যে এটা সাইডে এই দিকে যাবে, এই দিকে গিয়ে এটা জি প্রেস করবে এবং এখানে দুটো প্রেস করবে। তাহলে এই যে ইন্ডেক্স ফিঙ্গার এর অনেকগুলি এক্সট্রা কাজ থাকছে, এই দিক থেকে দুটো, এই দিক থেকে দুটো আর এখানে একটা, কিন্তু বাকিগুলো সব নিচে একটা উপরে একটা, নিচে একটা উপরে একটা। তো এগুলো কিন্তু এই তিনটে আঙুল তোমাদের উপরে একটা এবং নিচে একটা, কিন্তু এই ইন্ডেক্স ফিঙ্গারটা উপরে দুটো নিচে দুটো, উপরে আর এবং টি, নিচে ভি এবং বি, আর সাইডে একবার যাচ্ছে, যেমন জিটাকে প্রেস করছে। ঠিক সিমিলারভাবে তোমাদের এই হাতে রাইট হ্যান্ডের যে আঙুলটা সিমিলারভাবে উপরে দুটো নিচে দুটো, আর এইটা এখানে পজিশন থাকছে হোম রো, এখান থেকে এইচে যাচ্ছে, ঠিক আছে। আর বাকি এই হাতের রাইট হ্যান্ডের যে লিটিল ফিঙ্গার সেমিকলনের থেকে উপরে পি এবং নিচে কোশ্চেন মার্ক এখানে যাচ্ছে এবং স্ল্যাশে যাচ্ছে। আর যদি তোমাদের মিডিল ফিঙ্গার রাইট হ্যান্ডের, সেক্ষেত্রে এটা উপরে যাচ্ছে ও আর নিচে দেখো এইভাবে আসছে। আর যদি মিডিল ফিঙ্গার উপরে আই এবং নিচে এই তোমাদের এখানে প্রেস করছে কেটা যদি হোম রো থাকে। তো বুঝতে পারলে টোটাল হাতের পজিশন এইভাবে শিফট করবে। এইটা কিভাবে তোমরা মনে রাখবে, প্রথম কিন্তু সবারই প্রবলেম হয়, আমারও প্রবলেম হয়। আমি অনেকগুলো এক্সাম ক্লিয়ার করেছি, তো যখন আমি স্টার্ট করেছিলাম তখন কিন্তু আমারও প্রবলেম হয়েছিল, সবারই প্রবলেম হয় এটা। প্রথম তোমাকে একটা মেমোরি বিল্ড করতে হবে হাতের মধ্যে। মস্তিষ্কে যেমন কোনো জিনিস কাউকে দেখলে প্রথমে যেমন আমরা চিনতে পারি না, কেউ যদি অচেনা হয় কিন্তু পরে দুবার তিনবার দেখার পরে তাকে আমরা চিনতে পারি, ঠিক হাতেও আমাদের একটি নার্ভ সিস্টেম আছে। তো এই নার্ভের যদি তোমরা বারবার যদি প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করতে গেলে তোমাদের কিন্তু হাতের নার্ভের দ্বারা এটা কিন্তু মেমোরি বিল্ড হবে এবং অটোমেটিক্যালি যখনই মাথায় কিউ ক্লিক করবে তখনই কিন্তু এই আঙুলটা উপরে যাবে, আর যখনই জেড দেখবে চোখের সামনে তখনই নিচে কিন্তু এটা আসবে। এটা অটোমেটিক্যালি বিল্ড হয়ে যাবে, সেই দায়িত্ব আমার। আমি তোমাদের এই লেভেল পর্যন্ত তুলে দেব। বাকি তোমাদের কাজ হচ্ছে প্রথমে হচ্ছে এই তোমাদের যে হোম ট্যাব বা হোম রো এটাকে প্র্যাকটিস করা, তারপরে
যে টাইপিং মাস্টার নাম বললাম, সেই টাইপিং মাস্টার থেকেই তোমরা পরে এগুলোকে প্র্যাকটিস করতে পারবে। তো প্রথম প্র্যাকটিস হবে এইটা, তারপরে তোমাদের উপরের দিকে এক ঘর করে সবগুলোকে প্রত্যেকটা আঙুলের উপর দিকে প্র্যাকটিস করতে হবে। তারপরে থার্ড স্টেজে তোমাদের নিচেরগুলোকে প্র্যাকটিস করতে হবে। এইভাবে কিন্তু তোমাদের পুরো প্র্যাকটিসটা করতে হবে। পরবর্তী ক্ষেত্রে তোমাদের যদি আমি আরও ডিটেলসে দেখাতে চাই, দেখো এইরকমভাবে কিন্তু তোমাদের হাতের পজিশন হবে। তোমরা এটাকে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে তোমরা বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করো। তার পরবর্তী স্টেজে তোমাদের যেটা যেতে হবে সেটা হচ্ছে সেন্টেন্সের টাইপিং। সেন্টেন্স টাইপিংয়ের জন্য এই যে সেন্টেন্সটা তোমরা দেখতে পাচ্ছ, দ্য কুইক ব্রাউন ফক্স জাম্পস ওভার দ্য লেজি ডগ, ঠিক আছে? তো দ্য কুইক ব্রাউন ফক্স জাম্পস ওভার দ্য লেজি ডগ, এইভাবেই দেখো দাটা ক্যাপিটাল, মানে টিটা ক্যাপিটাল, দায়ের টিটা ক্যাপিটাল, কিউ ক্যাপিটাল, বি ক্যাপিটাল, এফ, তো প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু একটা করে ক্যাপিটাল আছে। তো এই কমপ্লিট সেন্টেন্সটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। তোমরা যে কোনো জায়গায় তোমরা ওয়ার্ডে গিয়ে বা ওয়ার্ডপ্যাড যেটা থাকে সেখানে, বা মোবাইলের ক্ষেত্রে নোটসে গিয়ে, যেখানে মোবাইলেও এখন কিবোর্ডের থেকে কানেক্ট করা যায় মোবাইলের সাথে কিবোর্ড, তো সেখানেও প্র্যাকটিস করতে, মোবাইল থেকেও অনেকে টাইপিং প্র্যাকটিস করে ভালোভাবে তারা টাইপিং ক্লিয়ার করে যায়। সিজিএল এবং সিএইচএসএলের এক্সাম এবং পিএসসি এক্সামেতেও অনেক ক্যান্ডিডেট আছে যারা মোবাইল থেকে প্র্যাকটিস করে, তো মোবাইল থেকে প্র্যাকটিস করেও ভালোভাবে কিন্তু তোমরা তুলে নিতে পারো। এই ওয়ার্ডটাকে এরকমভাবেই তোমাদের প্র্যাকটিস করতে হবে। এইটাকে মিনিমাম তোমাকে ডেলি তোমাকে মিনিমাম 10 মিনিট করে প্র্যাকটিস করতে হবে। এবারে বলি প্র্যাকটিসের টাইমিং। প্র্যাকটিস কেমনভাবে করবে? একটানা বসে কখনো প্র্যাকটিস করো না, যে একটানা বসে যেমন আমরা পড়ি আধ ঘন্টা 1 ঘন্টা, তো একটানা বসে কখনো টাইপিং করো না। ছোটো ছোটো ব্রেক, কোনো কিছু একটা এক্সামের প্রিপারেশন চলছে, কি পড়াশোনা করছো, 1 ঘন্টা কি আধ ঘন্টা পড়া হয়ে গেছে, তার মাঝে যে একটা 10 মিনিটের ব্রেক নিয়ে 10 মিনিটের টাইপিং, তো ম্যাক্সিমাম একটা 10 মিনিটস করে একটা টাইপিং করো, ঠিক আছে? তো 10 মিনিটস টাইপিং করলে আবার ব্রেক নিয়ে পড়াশোনা, তারপরে আবার কিছুক্ষণ পরে আবার 10 মিনিটস দিয়ে আবার টাইপিং স্টার্ট। তো এরকম করে 10 মিনিট করে টাইপিং করো। প্রথমে 10 মিনিট করে যেভাবে বললাম, যে হোম রো, তারপরে টপ রো, বটম রো, এটাকে প্র্যাকটিস করার পরে তারপরে সেন্টেন্স, তো এইভাবে করলে একটা ভালো রকম স্পিড তোমাদের উঠে যাবে। এরপর দেখো সিটিং পোস্চার কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই যে সিটিং পোস্চার যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু তোমাদের যে হাতের যে স্পিড তা কিন্তু বাড়বে না। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এরকমভাবে স্ট্রেট হয়ে বসতে হবে। যদি এভাবে ইনক্লাইন হয়ে বসো তাহলে কিন্তু হাতের পোস্চার চেঞ্জ হয়ে যাবে। হাতের পোস্চার চেঞ্জ হয়ে গেলে তাহলে কিন্তু স্পিডে হাতকে যে শিফট করা সেটা কিন্তু প্রবলেম হবে। নেক্সট যদি তোমরা দেখো যে তোমাদের ক্ষেত্রে নেক্সট দেখবো স্পিড না অ্যাকুরেসি। প্রথম টাইপিংয়ের শুরুতে কোনটাকে ফোকাস করবে, স্পিড বাড়ানোর দিকে না অ্যাকুরেসির দিকে? স্পিড মানে তোমাদের যে স্পিড দেখাবে, যে ওয়ার্ড পার মিনিট, সেটা যখন কম দেখবে তোমাদের মনে হবে যে স্পিডটা বাড়ায়। আর অ্যাকুরেসি মানে হচ্ছে দেখবে যে 90% কি এত পার্সেন্ট অ্যাকুরেট টাইপ করেছো। তো প্রথম ক্ষেত্রে এটা একটা বড় কনফিউজিং হয়, এবং এক্ষেত্রেই ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু টাইপিং করাতে ডিমোটিভেট ফিল করে। তো প্রথম টাইপিংয়ের জন্য যেটা বেস্ট প্রসেস সেটা হচ্ছে প্রথমে অ্যাকুরেসিকে ফোকাস করো, স্পিড প্রথমে না। যদি হোম ট্যাবের যে এটা কোথায় দিয়ে প্রেস হয়? লিটল ফিঙ্গার। এটা উপরে কোথায় যাচ্ছে? কিউতে। নিচে কোথায় আসছে? জেডে, ঠিক আছে? তো এই যে অ্যাকুরেসিটা, এটা যেন ঠিকঠাক থাকে। লিটল ফিঙ্গার উপরে উঠবে কিউতে, নিচে নামবে জেডে, এই অ্যাকুরেসিটা ঠিকঠাক থাকুক। স্পিড কত স্পিডে উঠছে সেটা দেখার দরকার নেই, প্রথমে এইগুলো অ্যাকুরেটভাবে দাও, কোন আঙুলটা উপরে উঠবে এবং কোন আঙুলটা বটম কিতে নামবে। তো এইটা যদি ঠিকঠাকভাবে মেনটেন করতে পারো, একবার হাতের ফিঙ্গারে যদি মেমোরি বেস্ট হয়ে যায়, তারপরে স্পিড কিন্তু অটোমেটিক্যালি উঠে যাবে। তোমার যখন একবার অ্যাকুরেসি ঠিকঠাক উঠে যাবে, তোমার এমনি স্পিড উঠে যাবে। তো এই জায়গাটা ক্লিয়ার। নেক্সট হচ্ছে 2 ফিঙ্গার না 9 ফিঙ্গার। অনেকে কিন্তু দুটো আঙুল দিয়ে টাইপ করে, তো আমি তোমাদের রেকমেন্ড করব দুটো আঙুল দিয়ে টাইপিং করো না। এটা কিন্তু একটা এফিশিয়েন্ট ওয়ে না, বা একটা প্রফেশনাল না। তো হাতে যদি টাইম থাকে 9 ফিঙ্গার দিয়ে তোমরা টাইপিং করো, এটাই হচ্ছে বেস্ট। আর হচ্ছে টাচ টাইপিং বলতে চেষ্টা করো স্ক্রিন দেখে কিবোর্ডের দিকে তাকিও না, প্রথমে হাতটাকে সেট করে নাও হোম রোতে এবং উপরে টপ রো এবং বাটম রো। হাতটা একবার সেট হয়ে গেলে তারপরে আর কিবোর্ডের দিকে তাকানোর কোনো দরকার নেই। যেখানে ভুল হলেও দেখার দরকার নেই,
সেক্ষেত্রে যদি একবার কিবোর্ডের দিকে তাকাও তাহলে কিন্তু ফোকাস নষ্ট হয়ে যাবে। একবার ফোকাস নষ্ট হয়ে গেলে আবার প্যাসেজের ওই জায়গাতে যাওয়া খুব প্রবলেম। তো অ্যাকচুয়াল টাইপিংয়ের সময় স্ক্রিনে অলওয়েজ স্ক্রিনে ফোকাস থাকবে, স্ক্রিনের দিকে তাকিয়ে তোমাদেরকে টাইপ করতে হবে। নেক্সট হচ্ছে সোর্স অফ প্যাসেজ। তোমরা কোনখান থেকে প্যাসেজ টাইপ করবে। ওয়ার্ড টাইপের জন্য অর্থাৎ হোম রো, টপ রো এবং বাটাম রো প্র্যাকটিসের জন্য বললাম টাইপিং মাস্টার থেকে। আর যদি প্যাসেজ ভালোভাবে ফ্রিতে টাইপ করতে চাও তার জন্য সোর্স আছে টাইপিং বাবা। অনলাইনে গিয়ে টাইপিং বাবা বলে সার্চ করো, দেখতে পাচ্ছ টাইপিং বাবা যদি সার্চ করো তাহলে কিন্তু ওখানে তোমরা ফ্রিতে টাইপ প্র্যাকটিস করতে পারবে। আর একটা জিনিস মেন ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে ডু নট প্যানিক। এক্সাম হলে আমরা গিয়ে কী করি, কিবোর্ডটাকে নিয়ে আমরা দ্রুত পরিমাণে প্র্যাকটিস করতে থাকি, যে মক ড্রিল থাকে, মক টেস্ট থাকে, সেখানে গিয়ে দ্রুত প্র্যাকটিস করতে থাকি। তো সেটা করলে কিন্তু আমাদের কি হবে, হাতের মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হবে, যার ফলে হাতের মাসেলগুলো কিন্তু টায়ার্ড হয়ে যাবে এবং অ্যাকচুয়াল টাইপ করতে কিন্তু প্রবলেম হয়। আর যে এক্সাম একটা তোমাদের ট্রিক্স বলি, সেটা হচ্ছে অ্যাকচুয়াল এক্সামের ঠিক কয়েকদিন আগে তোমরা ইউটিউবে সার্চ করবে। ইউটিউবে সার্চ করলে টাইপিংয়ের সাউন্ড পাওয়া যায়, সেই টাইপিংয়ের সাউন্ডটাকে লাউড স্পিকারে বা হেডফোনে কানেক্ট করে সেইটাকে কানে চালিয়ে টাইপ করবে, তাহলে মাইন্ড এরকমভাবে হ্যাবিট হয়ে যাবে। আমি এরকমভাবে টাইপ করতাম, এটা আমার জন্য খুবই বেনিফিশিয়াল হয়েছিল। আমি সিজিএলের যখন মেন্সের জন্য যখন প্রিপারেশন করছিলাম তখন আমি এরকমভাবে আমি টাইপ করছিলাম। তাতে কি হচ্ছিল, তোমাদের যে অ্যাকচুয়াল এনভায়রনমেন্ট যেটা সেটা তোমরা ফিল করতে পারছিলে, এবং এক্সাম হলে যখন চারিদিকে দেখবে যে খাটাখাট খাটাখাট যে আওয়াজটা হয়, এই আওয়াজের ফলে কিন্তু অনেকে ডিমোটিভেট ফিল করে যে সবাই হয়তো স্পিডে টাইপ করছে, তুমি স্লো হয়ে যাচ্ছ। তাই ডু নট প্যানিক, নিজের উপর কনফিডেন্ট রাখো। আর এই কনফিডেন্ট আসবে তখনই যখন তোমরা ভালোভাবে টাইপ প্র্যাকটিস করবে, এবং ভালোভাবে টাইপ প্র্যাকটিস যদি তোমরা করো কনফিডেন্স অটোমেটিক্যালি চলে আসবে। এর পরবর্তী ক্ষেত্রে আর যদি তোমাদের কোনো হেল্প লাগে অবশ্যই তোমরা চ্যানেলটিতে এই যে ভিডিও আছে এই ভিডিও নিচে তোমরা কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই রিলেটেড সমস্ত রকম তোমরা গাইডেন্স তোমরা ফ্রি অফ কস্টে এই চ্যানেল থেকে পেয়ে যাবে। থ্যাংক ইউ, থ্যাংকস ফর ওয়াচিং, গিভ বেস্ট।